हे एवरीवन वेलकम टू डिलिशियस किचन क्वीन। आज हाजिर হয়েছি একদম সফট ও ফুলকো কড়াইশুটির কচুরি নিয়ে। শীতকালীন ফ্রেশ কড়াইশুটি দিয়ে কিভাবে একদম সবুজ কচুরি তৈরি করে নেওয়া হয় সেটাই আজ আমি আপনাদের সাথে শেয়ার করে নেব। তাই সবার প্রথমেই আমি নিয়ে নিয়েছি একদম ফ্রেশ কড়াইশুটি 2 কাপ পরিমাপে, অর্থাৎ এখানে মোটামুটি 250 গ্রাম কড়াইশুটি আমি নিয়েছি। এবার একটি কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা পরিমাপে জল আমি অলরেডি গরম করতে দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে কড়াইশুটিগুলো দিয়ে একদম হাই ফ্লেমে 3 মিনিট ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। 3 মিনিট পর ঢাকাটা ওপেন করলাম এবং দেখা যাচ্ছে কড়াইশুটি কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে, তাই জল থেকে ছেঁকে তুলে নিচ্ছি। কড়াইশুটি সেদ্ধ করে নিয়ে স্টাফিংটা বানালে কচুরির মধ্যে যেরকম কড়াইশুটির রস স্মেলটা একদমই পাওয়া যায় না, ঠিক সেরকমই কচুরি কিন্তু বেশ সবুজ কালারে দেখতে হয়। এবার একটি মিক্সিং জারের মধ্যে সেদ্ধ করে নেওয়া কড়াইশুটি দিয়ে দিলাম। সাথে অ্যাড করে দেব ঝাল অনুযায়ী 3টি কাঁচা লঙ্কা, হাফ টেবিল স্পুন লবণ, 1 টেবিল স্পুন চিনি ও 1/4 কাপ জল দিয়ে একটি স্মুথ পেস্ট বানিয়ে নিয়ে আবারও ফিরে আসছি। এবার কচুরির স্টাফিং বানানোর জন্য একটি বাটির মধ্যে 2 টেবিল স্পুন আদার পেস্ট দিয়ে 1 টেবিল স্পুন জিরে গুঁড়ো, 1/4 টেবিল স্পুন ধনে গুঁড়ো ও 1/4 কাপ জল অ্যাড করে একটি মশলার পেস্ট বানিয়ে নিচ্ছি। এবার আবারও একটি পরিষ্কার কড়াইয়ের মধ্যে 1.5 টেবিল স্পুন রিফাইন অয়েল দিয়ে একটু গরম করে নিচ্ছি। এর মধ্যে 1/4 টেবিল স্পুন হিং ও 1/4 টেবিল স্পুন কালো জিরে দিয়ে একটু নেড়েচেড়ে নিয়ে তৈরি করে রাখা মশলার পেস্ট দিয়ে কষিয়ে নিচ্ছি। আদার কাঁচা গন্ধটা চলে গেলেই এর মধ্যে কড়াইশুটির গ্রিন পেস্টটা দিয়ে দিলাম। এবার এটা হাই ফ্লেমে নাড়তে নাড়তে একদম ড্রাই করে নেব। মোটামুটি 10 থেকে 15 মিনিটের মধ্যেই কড়াইয়ের তলায় স্টাফিং লেগে যাবে, অর্থাৎ বুঝতে হবে স্টাফিং কিন্তু মোটামুটি একদম রেডি হয়ে এসেছে। তাই হাতে করে নিয়ে দেখে নেব হাতের মধ্যে স্টাফিং লেগে যাচ্ছে কিনা। সো এটা যেহেতু লেগে যাচ্ছে না, তাই এটা কিন্তু একদম প্রপারলি রেডি হয়ে গেছে। তাই কড়াই থেকে নামিয়ে নিয়ে এটা ঠান্ডা করে নেব। কড়াইশুটির স্টাফিং ঠান্ডা হতে হতে একটি পাত্রের মধ্যে কচুরি বানানোর জন্য 500 গ্রাম ময়দা নিয়ে নিচ্ছি। সাথে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টেবিল স্পুন লবণ ও 3/4 টেবিল স্পুন চিনি এবং দিয়ে দেব 2 টেবিল স্পুন রিফাইন অয়েল এবং খুব ভালোভাবে এটা মেখে নেব। ময়াম যত ভালোভাবে মাখা হবে ততই কিন্তু কচুরি খুব ভালো তৈরি হবে। ময়াম খুব ভালোভাবে মাখা হয়ে গেছে। এবার অল্প অল্প জল অ্যাড করে একটি ডো বানিয়ে নিচ্ছি। কচুরি বানানোর জন্য ময়দার ডো কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবার এটা কিছুক্ষণের জন্য রেখে দেব এবং ততক্ষণে দেখে নেব কড়াইশুটির স্টাফিংটা ঠান্ডা হয়ে গেছে কিনা। কড়াইশুটির স্টাফিং কিন্তু একদম ঠান্ডা হয়ে গেছে। তাই এবার স্টাফিং নিয়ে সমান পরিমাপে একদম ছোট ছোট, অর্থাৎ মার্বেলের গুলতির মতো গোল গোল করে বানিয়ে নেব। এবার একটি প্লেটের মধ্যে একটু ময়দা ছড়িয়ে নিয়ে সমান পরিমাপে কচুরির ছোট ছোট ডো বানিয়ে নেব।
এবার হাতের তালুর মধ্যে একটি ডো নিয়ে খুব ছোট একটি লুচির মতো তৈরি করে নিচ্ছি। এবার তার মধ্যে স্টাফিংয়ের ছোট একটি বল দিয়ে সাইডগুলো একটু ভালো করে মুড়ে নিয়ে জাস্ট একটু পেঁচিয়ে নিয়ে কচুরির বেলার মতো ডো বানিয়ে নেব। আপনাদের দেখানোর জন্য আমি আরো বেশ কয়েকটা দেখিয়ে দিচ্ছি এবং এইভাবেই আমি সমস্ত কচুরির ডো বানিয়ে নিচ্ছি। এবার কচুরিগুলো বেলে নেওয়ার জন্য বেলন চাকির মধ্যে রিফাইন অয়েল মাখিয়ে নিচ্ছি, এতে করে কচুরি বেলতে খুব সুবিধা হয়। এবার একটি একটি ডো নিয়ে কচুরিগুলো বেলে নেব। একদম রুটির মতো পাতলাও বেলবো না, আবার খুব মোটাও কিন্তু বেলবো না, এতে করে খেতে কিন্তু খুব খারাপ লাগবে। এবার এটা একদম গরম তেলের মধ্যে ছেড়ে ভেজে নেব। দেখুন কচুরি কিন্তু কত সুন্দর গোল গোল ফুলকো ফুলকো তৈরি হচ্ছে। এভাবেই আমি সমস্ত কচুরিগুলো তৈরি করে নেব। তাহলে তৈরি হয়ে গেল একদম গরম গরম ফুলকো ফুলকো কড়াইশুঁটির কচুরি। যদি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ অনেক অনেক লাইক, শেয়ার ও কমেন্ট করতে একদমই ভুলবেন না। এবং একদম গরম গরম কচুরি একদম গরম আলুর দম কিংবা ছোলার ডালের সাথে পরিবেশন করে ফেলুন। আশা করি খেতে জাস্ট জমে যাবে। এবং সাথে সাথে দেখে নেওয়া যাক কচুরির মধ্যে কড়াইশুঁটির স্টাফিং ঠিক কতটা ভালোভাবে স্প্রেড করেছে। সো দেখে নেওয়া গেল কিভাবে কতটা ভালোভাবে কচুরি বানানো যায়। আবারও ফিরে আসছি নেক্সট পর্বে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।